তোমার বুকের ভেতর দিয়ে শব্দ উৎসে ঢেলে দিয়েছিলাম তরল সিসার মতো সুবর্ণ মন্ত্রের জল ও যান্ত্রিক কারিগরি, তুমি তা বুঝতে পারোনি। আমি তোমার পিতা ও প্রেমিক, মনে পড়ে হাত ধরে শিখিয়েছিলাম শব্দের সিঁড়ি ভাঙা সরল অঙ্ক কিতকিত কানামাছি, তুমি তা বুঝতেই পারোনি। তুমি একেবারেই বুঝতে পারছো না অজান্তে কিরকম বন্ধি বীজ গিলে ফেলেছ। এখন গোটা জীবন ফোটা ফোটা রক্ত ধ্যান ছাড়া তোমার উদ্ধার নেই। পারো তো জীব দিয়ে মুখ দিয়ে চুমু দিয়ে সব চেটে পুটে খাও, নত কলসে পুড়ে ঢেলে দাও বুদ্ধি খেকো রক্ত খেকো শ্মশানের তুলসী গাছ ও কুয়োর ছায়ায় আবার ফিরে এসো বলে মন্ত্রবীজ জপ অনন্তকাল। তুমি কিছুই বুঝতে পারো না, তোমার মাথা ও পেটে ঢুকে পড়েছে শব্দ পুরোহিতের ভূত, এবার সে উঠোনেই জুড়ে থাকবে। ফাতফুত কাঁটামাদারের বাড়িতেও লাল তেঁতুলের ডাল ভেঙে উড়ে পালাবে না। আমি তোমার ওঝা, শরীর ও ফটো ছাড়াই সহজ প্রক্রিয়ায় খেয়ে ফেলতে পারি গুপ্তযুগের পনের ত্রিমুদ্রা ও অশ্রুর ষোড়শ পদ্মের নীল। আমি তোমার শাড়ির বাগান থেকে আবিষ্কার করি চড় ও চুম্বনের দাগ। মানুষ কখনো রক্তভুক মাংসভুক বাঘ নয়, তুমি তো বুঝতে পারোনি। তোমার নকল দাঁতের দোপাটি ও সাজানো খোপা আমি চিনে ফেলেছি মাধবী, তুমি তার কিছুই জানো না। মানুষ জেনেছে কিছু অর্ধ সত্য ও গুজব, কেউ কিছুই জানে না। অগ্নিহোত্রীর অসুখ হলে আমি আজকাল বেশ ভালো থাকি।